হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি একটি নতুন ডায়াগ্রাম। এর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে হাউ টু ডু স্প্লিট এয়ার কন্ডিশনার ওয়ারিং ডায়াগ্রাম তৈরি করা হয়। চলুন আমরা দেখে নিই কিভাবে তৈরি করব। ইনডোর ইউনিট, আউটডোর ইউনিট, ডিপি সুইচ, ডিপিএমসিবি ডবল পোল মিনিয়েচার সার্কিট ব্রেকার। পজিটিভ লাইন ডিপিএমসিবি তে কানেকশন দেওয়া হলো, নেগেটিভ লাইন ডিপিএমসিবি তে কানেকশন দেওয়া হলো। পজিটিভ লাইন ডিপিএমসিবি থেকে ডিপি সুইচে কানেকশন দেওয়া হলো। ডিপি সুইচ থেকে পজিটিভ লাইন আউটডোর ইউনিটে কানেকশন দেওয়া হলো। পজিটিভ লাইন থেকে পজিটিভ লাইন ইনডোর ইউনিটে কানেকশন দেওয়া হলো। ডিপিএমসিবি থেকে নেগেটিভ লাইন ডিপি সুইচে কানেকশন দেওয়া হলো। ডিপি সুইচ থেকে নেগেটিভ লাইন আউটডোর ইউনিটে কানেকশন দেওয়া হলো। নেগেটিভ লাইন ইনডোর ইউনিটে কানেকশন দেওয়া হলো। কন্ট্রোলার তার আউটডোর ইউনিট থেকে ইনডোর ইউনিটে কানেকশন দেওয়া হলো। নেগেটিভ লাইন আউটডোর ইউনিট থেকে ইনডোর ইউনিটে কানেকশন দেওয়া হলো। সিগন্যাল কেবল কন্ট্রোল। আর্থিং লাইন ডিপি সুইচে কানেকশন দেওয়া হলো। ডিপি সুইচ থেকে আউটডোর ইউনিটে কানেকশন দেওয়া হলো। আর্থিং লাইন ইনডোর ইউনিটে কানেকশন দেওয়া হলো। এই ডায়াগ্রামটি পুরোপুরি সম্পূর্ণ হয়েছে। আপনারা আপনাদের বাসাবাড়ি অথবা কারখানাতে তৈরি করতে পারবেন। ধন্যবাদ।